হ্যালো জনগণ, উঠে গেলাম ঘুম থেকে। গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সকলে? জানিও। ছাদে এলাম, ব্রাশ করব, ঠিক আছে। তারপর দেখা যাক কী করি, তোমাদেরকে সবটা দেখাবো, তোমরা থেকেও আমার সঙ্গে। ওকে, দেখো গাইস, আম গাছে বকুল চলে এসছে। খুব সুন্দর বকুল এসছে। ছোটোবেলায় মনে আছে কীভাবে আম খেতাম গাছের উপর উঠে নুন লঙ্কা গুঁড়িয়ে, সেই সময় আবার এসছে। এটা হচ্ছে আমাদের ছাদ থেকে পাশের ভিউটা। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ঈদগাহ, এটা হচ্ছে আমাদের মসজিদ। সকালবেলা বাচ্চারা এখানে গ্রাউন্ডে খেলাধুলো করে। দেখো কয়েকজন ঘড়ি উড়াচ্ছে। ওটা হচ্ছে আমাদের আইস্টে স্কুল যেটা বলে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। আর এটার দিকে